নমস্কার, আপনারা দেখছেন সামন্ত দাস ইউটিউব চ্যানেল। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে হোমিওপ্যাথি ওষুধের সাহায্যে রোগ নিরাময়ের বিভিন্ন পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হয়। আজকে আমি যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে ল্যারিঞ্জাইটিস বা সোর থ্রোট বা গলা ধরা সম্পর্কে। এ বিষয়ে আমার আগে একটি ভিডিও আছে, সেই ভিডিওতে আমি এই ল্যারিঞ্জাইটিসের লক্ষণ, ল্যারিঞ্জাইটিস কত প্রকার ইত্যাদি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেছি। যারা ভিডিওটি এখনও দেখেননি তারা ভিডিওটি দেখবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিতভাবে আরও জানতে পারবেন। আমি এখন এই ল্যারিঞ্জাইটিস বা গলা ধরার ঔষধ সম্পর্কে আলোচনা করব। আমি প্রথমে যে ঔষধটি সম্পর্কে আলোচনা করছি সেটি হচ্ছে কস্টিকাম। এই কস্টিকাম হোমিওপ্যাথি ওষুধটি আপনারা ব্যবহার করতে পারবেন যদি দেখা যায় যে কোনো রোগীর গলা ধরে গেছে, তার কণ্ঠস্বর বেরোচ্ছে না, সঙ্গে তার গলায় অত্যন্ত টাটানি ব্যথা রয়েছে, আর তার সকালবেলায় সেই গলা ধরা বা ল্যারিঞ্জাইটিস বেড়ে যাচ্ছে। এক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা যায়। আর এই গলা ধরা রোগী চিৎকার করে কথা বলতে পারে না বা জোরে কথা বলতে পারে না, কিন্তু সে যদি বারবার কথা বলার চেষ্টা করে সেক্ষেত্রে দেখা যায় যে তার গলা ধরা ধীরে ধীরে কমতে থাকে। আবার এই রোগী যদি কিছু খাবার খায়, খাবার খাওয়ার পরেও তার গলা ধরা অনেকটাই কমে যায়। আবার এ রোগী যদি কিছু পান করে তাহলে কিছু পান করার পরেও তার গলা ধরা অনেকটাই কমে যায়। আর এই গলা ধরা সাধারণত সকালবেলায় খুব বেড়ে যায়, আর দিনের অন্যান্য সময় গলা ধরা তার কম থাকে। আর এই রোগীর দেখা যায় যে রোগী গলাতে যেন কফ জড়িয়ে আছে, তার জন্য রোগী সেই কফ তুলে ফেলার জন্যে বারবার চেষ্টা করতে থাকে, বারবার কাশতে থাকে আর গলা খেঁকারি দিতে থাকে, কিন্তু কিছুতেই সেটা ওঠে না বা কফ বেরিয়ে আসে না। এইরকম সমস্যা দেখা যায়। সকালবেলায় তার গলা ধরা বেড়ে যায়। আর দেখা যায় যে যারা গায়ক বক্তা রয়েছেন তাদের গলা ধরার ক্ষেত্রে এই ঔষধটি বেশ ভালো কাজ করে। এবং অন্যান্য রোগীর ক্ষেত্রেও যে লক্ষণ বললাম এই সমস্ত লক্ষণগুলো যদি দেখা যায় তাহলে অবশ্যই কাজ করবে। যদি কারো গলায় ব্যথা নাও থাকে তবুও তার গলা বসা যদি থাকে বা গলা ধরা থাকে তাহলেও ঔষধটি কাজ করবে। আমরা এবার জেনে নেব এই হোমিওপ্যাথি ওষুধটি ব্যবহারের নিয়ম সম্পর্কে। তার আগে চ্যানেলে যারা নতুন দর্শক আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এই ভিডিওর নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি অন করে ভিডিওটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। তাহলে আমি নতুন নতুন ভিডিও যখন নিয়ে আসব তখন আপনাদের কাছে প্রথমেই আপডেট পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কোনো কমেন্ট থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, পরিচিত মানুষজনের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন, যে কোনো মানুষের এটি উপকারে আসতে পারে। চলুন তাহলে আমরা এবার জেনে নিই এই ঔষধটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে। এই ঔষধটি কোনো হোমিওপ্যাথি ঔষধের দোকান থেকে একটা সিল প্যাক কিনে নেবেন যত কম পরিমাণে সম্ভব। তারপরে একটি কাপের 4 ভাগের 1 ভাগ ঠান্ডা পানীয় জল নেবেন, তার মধ্যে 2 ফোঁটা ওষুধ মেশাবেন। এরপরে ওষুধটি খাবার খাওয়ার 30 মিনিট আগে বা 30 মিনিট পরে সেবন করতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন সামন্ত দাস ইউটিউব চ্যানেল। আর অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্যে সকলকে ধন্যবাদ।